আপনি কি জানেন দুধ খাওয়ানোর পর শিশুকে ডেকুর না তোলালে পেটে গ্যাস জমে যেতে পারে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আর এর ফলেই শিশু অস্বস্তি অনুভব করে, অতিরিক্ত কান্না করে, এমনকি দুধও উগরে দিতে পারে। আর তাই আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো শিশুকে কেন ডেকুর তোলানো জরুরি, কিভাবে নিরাপদে ডেকুর তুলবেন, কতক্ষণ চেষ্টা করবেন, আর কোন ভুলগুলো কখনোই করা যাবে না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি উপকৃত হবেন। শিশুকে কেন ডেকুর তোলানো জরুরি? শিশু যখন বুকের দুধ বা ফর্মুলা দুধ খায়, তখন দুধের সঙ্গে কিছু বাতাসও পেটে চলে যায়। এই বাতাস যদি বের না হয়, তাহলে শিশুর পেটে অস্বস্তি হতে পারে। এর ফলে শিশুর পেট ফাঁপা হতে পারে, শিশু বারবার কান্না করতে পারে, দুধ খাওয়ার পর অস্থির হয়ে যেতে পারে, দুধ উগরে দিতে পারে এবং ক্ষুধা লাগার পরও দুধ খেতে নাও চাইতে পারে। কখন ডেকুর তুলবেন? যদি শিশু বোতলে দুধ খায়, তাহলে বোতলের অর্ধেক দুধ খাওয়ানোর পর একবার এবং খাওয়া শেষ হলে আরেকবার ডেকুর তোলানোর চেষ্টা করুন। আর যদি বুকের দুধ খায়, তাহলে এক স্তনের দুধ শেষ করে অন্য স্তনে নেওয়ার আগে অথবা দুধ খাওয়া শেষ হওয়ার পর ডেকুর তোলানোর চেষ্টা করুন। কিভাবে ডেকুর তুলবেন? ডেকুর বেশ কয়েকটি পদ্ধতিতে তোলা যায়, তবে আমরা আপনাদের সবচেয়ে সহজ 3টি পদ্ধতি সম্পর্কে ধারণা দিব। পদ্ধতি 1, কাঁধে নিয়ে ডেকুর তোলানো। কাঁধে নিয়ে ডেকুর তোলানো সবচেয়ে জনপ্রিয় এবং সহজ পদ্ধতি। শিশুকে নিজের কাঁধে এমনভাবে রাখুন যাতে তার থুতনি আপনার কাঁধের উপর থাকে। এরপর এক হাত দিয়ে শিশুর মাথা ও ঘাড় ভালোভাবে ধরে রাখুন। অন্য হাত দিয়ে পিঠে খুব আস্তে আস্তে চাপড় দিন বা নিচ থেকে উপরে আলতো করে মালিশ করুন। মনে রাখবেন, চাপড় কখনোই জুড়ে দিবেন না, কারণ শিশুর শরীর খুবই কোমল। পদ্ধতি 2, কোলে বসিয়ে। শিশুকে প্রথমে আপনার কোলে বসান। এরপর এক হাত দিয়ে তার থুতনি ও বুকে চাপড় দিন। অন্য হাত দিয়ে আলতোভাবে পিঠে চাপড় দিন অথবা মালিশ করুন। খেয়াল রাখবেন গলায় যেন চাপ না পড়ে। পদ্ধতি 3, কোলে উপর করে। শিশুকে আপনার 2 হাঁটুর উপর করে শুইয়ে দিন। মাথা শরীরের তুলনায় সামান্য উপরে থাকবে। এরপর এক হাত দিয়ে শিশুকে নিরাপদে ধরে রাখুন আর অন্য হাত দিয়ে পিঠে ধীরে ধীরে মালিশ করুন বা হালকা চাপড় দিন। আর হ্যাঁ, খেয়াল রাখতে হবে শিশুর শ্বাস প্রশ্বাস স্বাভাবিক আছে কিনা। শিশুর ডেকুর তুলতে কতক্ষণ চেষ্টা করবেন? সাধারণত 5 থেকে 10 মিনিট চেষ্টা করলেই যথেষ্ট। যদি 5 থেকে 10 মিনিট চেষ্টা করার পরও ডেকুর না ওঠে, কিন্তু শিশু আরামদায়ক অনুভব করে, তাহলে ডেকুর তোলা নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না। সব শিশুর প্রতিবার ডেকুর উঠবে, বিষয়টি মোটেও এমন নয়। ডেকুর তোলার সময় দুধ বের হলে কোনো সমস্যা কিনা? না, ডেকুরের সঙ্গে দুধ বের হলে কোনো সমস্যা না। ডেকুরের সঙ্গে অল্প পরিমাণ দুধ বেরিয়ে আসাটা বেশিরভাগ ক্ষেত্রে স্বাভাবিক হিসেবে ধরে নেওয়া হয়। তবে যদি বারবার প্রচুর পরিমাণে বমি হয়, শিশু খেতে না চায়, ওজন না বাড়ে অথবা শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দেয়, তাহলে অবশ্যই একজন শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। শিশুর ডেকুর তোলার সময় যে ভুলগুলো করবেন না: 1 নাম্বার, শিশুকে জোরে জোরে ঝাঁকাবেন না। 2 নাম্বার, পিঠে খুব জোরে চাপড় দিবেন না। 3 নাম্বার, দুধ খাওয়ানোর সঙ্গে সঙ্গেই শুইয়ে দিবেন না। 4 নাম্বার, ডেকুর তোলানোর সময় মাথা ও ঘাড়ে সঠিক সাপোর্ট দিতে ভুলবেন না। 5 নাম্বার, শিশুকে কখনোই একা বসিয়ে দুধ খেতে দিবেন না। শিশুকে দুধ খাওয়ানোর সময় যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে: 1 নাম্বার, দুধ খাওয়ানোর সময় শিশুর মুখ যেন সঠিকভাবে স্তন বা বোতলের নিপল ধরে, সেই বিষয়টি লক্ষ্য রাখতে হবে। 2 নাম্বার, বোতলে দুধ খাওয়ালে এমন নিপল ব্যবহার করতে হবে যাতে অতিরিক্ত বাতাস না ঢোকে। 3 নাম্বার, দুধ খাওয়ানোর সময় খুব তাড়াহুড়া করা যাবে না। এবং 4 নাম্বার, খাওয়ানোর শেষ কয়েক মিনিট শিশুকে সোজা রাখতে হবে। সর্বশেষ প্রত্যেকটা মায়েদের আমরা বলতে চাই, শিশুকে ডেকুর তোলানো একটি ছোট অভ্যাস হলেও এটি শিশুর আরাম, ভালোভাবে দুধ খাওয়া এবং পেটের অস্বস্তি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই নিয়মিত দুধ খাওয়ানোর পর ডেকুর তোলার অভ্যাস করুন। তবে মনে রাখবেন, প্রতিটি শিশুই আলাদা। তাই প্রতিবার ডেকুর না উঠলেও যদি শিশু স্বাভাবিক থাকে, তাহলে অতিরিক্ত চেষ্টা করবেন না।